হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাজার থেকে চাল কুমড়ো নিয়ে এসেছিলো। এই চাল কুমড়োর আমি এই হাফ ফালিটা নিয়েছি। দেখুন চাল কুমড়োটা খুব সুন্দর নরম। চাল কুমড়োটা আমি এই যে চিংড়ি মাছ দিয়ে বানাবো। তো চিংড়ি মাছটা আমি বাছিনি, এখনও বেছে নেব। চিংড়ি মাছটা বেছে নেব। প্রথমে এই চাল কুমড়োটা আমি সরু সরু করে কেটে নিচ্ছি। তো দেখুন চাল কুমড়োটা আমি এরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর একটা মাঝারি সাইজের এরকম ছোট ছোট আলু নিয়েছি। এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা কেটে নেব। তো গ্যাসের মধ্যে আমি কড়াটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে ফোড়নের জন্য সাদা জিরা নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা খুব অল্প তেলের মধ্যেই রান্নাটা করব, বেশি তেল মশলা দেবো না। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আমি এবার একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সেই কেটে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। আমি চিংড়ি মাছগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার নুন আর হলুদটা দিয়ে দেব। নুন, হলুদ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কেটে রাখা কুমড়াটাও দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না হতে দেবো। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি। আমি এতে কোনো জল ব্যবহার করব না। তরকারিটা প্রায় হয়েই গেছে। আমি মধ্যিখানে দুবার আমি নেড়ে দিয়েছিলাম, তো দেখানো হয়নি। এটা তরকারিটা হয়েই গেছে। এইবারে আমি একটু ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে নামিয়ে নেব। আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব। উপর দিয়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। তো আমি নামিয়ে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ার চচ্চড়ি। তো এরকম চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ার চচ্চড়ি গরম ভাতের সাথে থাকলে ভাত তো এক নিমিষে উঠে যাবে আর খুবই ভালো লাগবে। আপনারা এরকম চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ার তরকারি বানিয়ে খেয়ে দেখবেন,
আর কেমন লাগে আমাকে জানাবেন। নমস্কার।